AS Mojumder Chiropractic মোর্শেদ আলম সে একজন সৌদি প্রবাসী সৌদিতে থাকে তার বাড়ি হলো কুমিল্লার সুয়াগাজী তো সে আসে আমার এখানে প্রথমে বিমান আক্রান্ত হয় সৌদি আরবে আক্রান্ত হওয়ার পরে ওখান থেকে হুইল চেয়ারে করে আসে বিমানে এসে বিমানেও হুইল চেয়ার নাকি বিমানেও হুইল চেয়ার এবং নামে ঢাকায় এসে নামে হুইল চেয়ারে নামার পরে সে বিভিন্ন হাসপাতালে চিকিৎসার জন্য গেছে পরীক্ষা নিরীক্ষার পর বলা হয়েছে তার L45S1 ডিস্ক প্রলাপস ডিস্ক ছিঁড়ে গেছে ডিস্ক সরে গেছে রোগে চাপ দিছে মাংসে চাপ দিছে এই তো এই কথাগুলো বলার পরে বলা হয়েছে দ্রুত অপারেশন করতে সে অপারেশনটা করে নাই আমার এখানে আসে সে স্ট্রেচারে করে মানে ওই যে স্কেচ দিয়ে হাইটা তো ওই আসে কিভাবে হাইটা আসছে হ্যাঁ স্কেচ দিয়ে হাইটা আসতে হচ্ছে এইভাবে হাইটা আসছে আসার পরে আমরা আজকে তাকে 5 নম্বর দিনের চিকিৎসা দিয়েছি শেষ করেছি 5 নম্বর দিনের চিকিৎসা 5 নম্বর দিন 5টা সেশন তার অ্যাডজাস্টমেন্ট করি অ্যাডজাস্টমেন্টের ফলে তার আজকের উন্নতি যেটুকু তুমি ধরো এদিকে ধরো বাইরে ধরো আলহামদুলিল্লাহ আমি না দৌড়াও নিচে বসে যাও ডাইরেক্ট নিচে বসো ওটা একদম গোড়ালি লাগাইয়া হ্যাঁ পায়ের পাতার উপর হাঁটো এভাবে হাঁটো পায়ের পাতার উপর হাঁটো হ্যাঁ হাঁটো হ্যাঁ গোড়ালির উপরে হাঁটো গোড়ালির উপরে হ্যাঁ ঠিক আমরা আমাদের রোগীদের এইভাবে পরীক্ষা করে থাকি কেন পরীক্ষা করি যাতে সে ভবিষ্যৎ জীবনে কর্মে যেয়ে তার এই অসমস্যাটা না থাকে সে যাতে স্বাভাবিক জীবনে ফেরত যেতে পারে স্বাভাবিক জীবনে ফেরত যাওয়ার জন্য আমরা তাকে এখানে নিয়ে আসছি গতকাল তাকে 2 দিন ছুটি দিয়েছি মাঝখানে এই 2 দিনে সকল কাজ করার অনুমতি আমরা দিয়ে দিচ্ছি যে যেখানে বলা হয়েছে কি বলা হয়েছিল একটা পানিও আলগি দিবা না উপরে কাজ করবো না ঝুঁকবা না ঝুঁকো মাটি দিও মাটি দিও ঝুঁকো ওঠো তারপরে নামাজ বলছে চেয়ারে পড়তে কিন্তু এখন নামাজ কন্টিনিউ দিয়ে সে নামাজ পড়তেছে আচ্ছা অপরদিকে আমাদের ওরারও হয়তো 2টা চিকিৎসা রাখতে পারে সেটা হলো পরবর্তী স্টেজ এটা হলো তার আজকে পর্যন্ত তোমার উন্নতি কতটুকু হয়েছে বলতো ইনশাআল্লাহ আমার আজকে উন্নতি পর্যন্ত আমার প্রায় 80% ইনশাআল্লাহ ক্লিয়ার 80 বা 85 এরকম ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে গেছে 5 দিনে তো 5 দিনে 80 থেকে 85,000 5 দিনে তোমার খরচটা কিরকম 5 দিনের খরচ তেমন বেশি না কত একটা হিসাবে 20,000 কাছাকাছি 20,000 এর মতো তার খরচ হয়েছে মাত্র একেবারেই মাত্র 20,000 টাকা তার খরচ হয়েছে এর মধ্যে সে দৌড়ানি থেকে শুরু করে সব কাজ করার অনুমতি দিয়েছে এখন আমরা 2 দিন পর তার চিকিৎসা দেবো হয়তো 3টা লাগুক 4টা লাগুক সেটা 2 দিন পর দেবো ইনশাআল্লাহ সে 100% সুস্থ হয়ে গেলে আমরা আরেকটা ভিডিও দিব এখন এই পর্যন্ত যেটুকু উন্নতি হয়েছে এটা তুমি খুশি কিনা এটা আলহামদুলিল্লাহ আমি খুশি এবং কি তাদের তোমার আত্মীয়স্বজন খুশি কিনা আত্মীয়স্বজন খুশি সবাই খুশি এবং কি আমি যেখানে আমি এখানে যে জিনিসটা করতে আছি আমি যে জিনিসটা করতে আছি এটা তো আমি অনেক খুশি আছি তারা খুবই দায়িত্বশীল ভাবে কাজগুলা করে এবং চিকিৎসাগুলো তারা করে আচ্ছা ঠিক আছে খোদা হাফেজ আমাদের রোগী খুশি থাকলে আমাদের কিছু বলার থাকে না খোদা হাফেজ